أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. During the last verse, we were discussing the verse اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم. That is, O our Lord, lead us to the right path, the path of those on whom Thou hast bestowed Thy favors. And we were trying to understand the nature of those favors which have been bestowed by Allah on His favored servants. Among those who were favored by Allah, we were discussing the highest rank, that is prophets. And by trying to understand the nature of prophethood, we were trying to understand the nature of favors of Allah, why Allah favors some, and what is the nature of those favors, and how one can achieve those blessings. Apart from those particular blessings of Allah in the form of prophethood, which we discussed last time, I have chosen a few more to demonstrate to you from various verses of the Holy Quran. The institution of prophethood is a vast institution. It serves certain specific purposes which can also be served to a lesser degree by other institutions, but not as well as by prophets themselves. They stand at the highest rank of those who demonstrate those excellent qualities. And as a whole, they are paragon of virtue. In their time, none other than the Prophet himself excels in all these qualities, and all human beings, whatever rank they hold with Allah, stand in a lesser position as compared to the Prophet. So this is why the Holy Quran specifies this role played by the Prophets in the verse لَقَدْ كَانَ لَكُمْ فِي رُسُولِ اللَّهِ أُسْوَةٌ حَسَنَةٌ لِمَنْ كَانَ يَرْجُ اللَّهَ وَالْيَوْمُ الْآخِرَةِ وَذَكَرَ اللَّهَ كَثِيرًا. Verily you have in the Prophet of Allah an excellent model for him who fears Allah and the last day and who remembers Allah much. Now this is a common feature of every prophet. Before Hazrat Muhammad Mustafa sallallahu alaihi wasallam, there were other prophets who in their time were modeled before their own people. Like Hazrat Ibrahim alayhi salatu wasalam has also been referred to as a model in the Holy Quran in the verse قَدْ كَانَتْ لَكُمْ أُسْوَةٌ حَسَنَةٌ فِي إِبْرَاهِيمَ وَالَّذِينَ مَعَهُ. There is a good model for you in Abraham and those with him, and so on. So the prophets not only present a paragon of virtue, a model for the rest to follow, but they also create models. They are the first model created by Allah. Then they mold other models to
set examples for the rest of the world. Now, once these models are created, as have been referred to in the other verse which I read, not only in Abraham was a model created for men, but also in those who followed him, who were with him, وَالَّذِينَ مَعَهُ, they also became models. So in the Holy Quran, قرآن کریم میں حضرت رسول اللہ صلی اللہ علیہ وسلم এবং তার খলিফা এবং তার সাহাবীদের সম্পর্কে মানব জাতির জন্য আদর্শ হিসাবে কাজ করেছেন। এই আদর্শ একবার সৃষ্টির পর কালের প্রবাহে কিছু তাদের গুণাবলী হারিয়ে যায়। প্রথম প্রজন্ম নয়, বরং যারা তাদের পরে আসে তারা কিছুটা গুণাবলী হারাতে থাকে, গুণাবলী কমে যায়, এবং আদর্শ থেকে যে আদর্শ সৃষ্টি হয় তারা গুণ এবং বৈশিষ্ট্যের দিক থেকে কিছুটা কম হয়ে থাকে। তো এইভাবে বংশ পরম্পরায় যে সকল মডেল এবং আদর্শ সৃষ্টি হয় জন্ম নেয়, তারা এতটা পরিবর্তন হয়ে যায় যে এক পর্যায়ে গিয়ে তাদেরকে আর আদর্শ বলা যায় না। সেই কারণে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এক প্রজন্মকে আলোকিত এবং নূরান্বিত প্রজন্ম আখ্যা দিয়েছেন, তার নিজের প্রজন্ম এবং তারপরের প্রজন্ম এবং তারপর তৃতীয় প্রজন্ম। এরপর বলেছেন যে আর কোনো আলো বা নূর থাকবে না, শুধু সেই নূর বেঁধে রেখে, সেই হেদায়েত বেঁধে রেখে যা বিক্ষিপ্ত বিচ্ছিন্নভাবে আসতে থাকবে, যেভাবে আকাশ থেকে অনেক সময় তারকা উদিত হয় অন্ধকার রাতে, সেই অবস্থাই হবে। সেই সূর্যের আলো যখন হারিয়ে যায়, তখন অবশ্যই তারকা উদিত হয়, কিন্তু তারকা তখন উদিত হয় যখন রাত এসে যায়, আর সেই সমস্ত তারা বা নক্ষত্র সরাসরি সূর্যের আলোতে আলোকিত নয়। একইভাবে সে সময় আদর্শ যাদেরকে, যারা নবীর আদর্শে আদর্শ হয় না, তারা পরে মাথা চাড়া দেয়, তাদের বিষয়টি সম্পূর্ণ ভিন্ন বিষয়। তো নবী সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি করে থাকেন, তার প্রতি যদি ওয়াহি হয় তিনি বুঝছেন যে আল্লাহ তাআলা কী চান, আর তিনি আল্লাহ কেমন আচরণ দেখতে চান, কেমন ব্যবহার দেখতে চান। তো নবীর আদর্শ প্রদর্শনের, আদর্শ দেখানোর যোগ্যতা এবং সামর্থ্য সবচেয়ে বেশি থাকে, কিন্তু ধীরে ধীরে যুগে কালের প্রবাহে এই তাদের যে নমুনা সেটি অন্ধকারে হারিয়ে যেতে থাকে। অবস্থা যখন এটি হয় তখন কোনো নবীর প্রয়োজন আছে কি না, যদি প্রয়োজন না থাকে তাহলে নবীর কাজ কে করবে? এক আদর্শের অবর্তমানে কার কাছে মানুষ হেদায়েতের জন্য যাবে, কার কাছে মানুষ জীবন্ত হেদায়েতের সন্ধানে যাবে? মুহাম্মদ ইসলামের পূর্বে এ বিষয়টা আমরা যেভাবে দেখি তা হলো ইতিপূর্বে দায়িত্ব সবসময় নবীরা পালন করেছেন, কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে একটা ভবিষ্যৎবাণী করা হয়েছে যে তার যুগে দায়িত্ব পালন করবে একটা প্রতিষ্ঠান যাকে বলা হয় মুজাদ্দেদ, অর্থাৎ মুজাদ্দেদের অর্থ হলো এমন মানুষ যারা সংস্কার করবে, যারা বিশ্বাস ইমানকে ইমানের সংস্কার করতে থাকবেন পৃথিবীতে, যারা প্রত্যেক শতাব্দীর শিরোভাগে আসবেন, তারা সেই আদর্শের জায়গায় কাজ করবেন, শূন্য স্থানকে তারা
পূর্ণ করবেন, কিন্তু তারা যেহেতু নবী নন তাদেরকে নবী মনে করাও যায় না, আর তারা নবীর কাজ পুরোপুরি করতেও সক্ষম নন, সবসময় কিছু না কিছু শূন্যতা থেকেই যাবে। নবীর অভাব বোধ সবসময় হতে থাকবে, যদিও মর্যাদাদের যুগ আপনি দেখবেন কিন্তু নবীর অভাব থেকেই যাবে। গুণাবলী বৈশিষ্ট্য যোগ্যতা সামর্থ্য সামর্থ্যের দিক থেকে নবী এবং রসুল কখনো সমান হতে পারে না। তো এর ফলে সহজাত ফল কী দাঁড়াবে? মর্যাদাদের প্রতিষ্ঠান থাকা সত্ত্বেও ধীরে ধীরে আলো কমতে থাকবে এবং আলোর অভাব অনুভূত হতে থাকবে। প্রত্যেক শতাব্দীতে সেই গোনা আলো ক্রমশ কমতে দেখবেন আপনারা। যদিও মুজাদ্দেদেরা অধঃপতনের যেই গতি আছে সেটিকে হয়তো কমিয়ে নেবেন, কমাতে পারবেন, কিন্তু তারপরও পুরোপুরি অন্ধকারকে দূর করতে পারবেন না, ধীরে ধীরে অধঃপতন হতেই থাকবে। সেটি আমরা ইসলামে দেখি প্রত্যেক শতাব্দীর শেষ প্রান্তে। মুজাদ্দেদেরা আসেন, তারা ইসলামের নৈতিক আধ্যাত্মিক অবস্থাকে কিছুটা উন্নত করার চেষ্টা করেন, তারা নিজেদেরকে এক ধরনের আদর্শ হিসাবে পেশ করেন, কিন্তু তারা সরাসরি যেহেতু জীবন্ত আদর্শ থেকে কিছু শিখেননি, তারা আদর্শ সম্পর্কে পড়েছেন, বই পুস্তক থেকে বা হাদিস থেকে কিছুটা আলো পেয়েছেন এবং তারা আদর্শের মতো কাজ করার চেষ্টা করেছেন, কিন্তু যেহেতু আদর্শ অর্থাৎ নবীর সাথে তাদের সরাসরি যোগাযোগ হয়নি, তাই তারা অনেকটা শূন্যতাকে ভরেছেন, শূন্যস্থানকে পূরণ করেছেন। কিন্তু তা সত্ত্বেও আপনি দেখবেন যে কোনো কিছুর অভাব থেকেই গেছে যা তুলনামূলকভাবে উন্নত মানের। এই বিষয়টি ইসলামের ইতিহাস পড়লে স্পষ্ট হয়ে যাবে। আপনারা দেখবেন যে প্রত্যেক শতাব্দীতে মুজাদ্দেদ আসার সত্ত্বেও অনেক সময় একাধিক মুজাদ্দেদও এসেছে বিভিন্ন শতাব্দীতে। মুজাদ্দেদ আসার সত্ত্বেও মুসলমানদের ক্রমশ মোটের উপর ক্রমশ অধঃপতন হতে থাকে, তারা তাদের দলে দলের সংখ্যা বাড়তে থাকে, পরস্পরের ভিতর শত্রুতা এবং দূরত্ব বাড়তে থাকে, তাদের ভিতর মতভেদ এত বেড়ে যায় যে মৌলিক বিষয়েও তাদের ভিতর মতভেদ সৃষ্টি হয়। মৌলিক বিষয়ে ভেদাভেদ আরম্ভ হয়ে যায়, মোটের উপর নৈতিক সামাজিক মান জ্ঞানের মান সব কিছুই ক্রমশ অধঃপতিত হতে থাকে, রাজনৈতিক দিক থেকেও তারা অধঃপতনের শিকার হয়। মুজাদ্দেদ যতই আসুক না কেন, তারা তাদেরকে আধ্যাত্মিক উৎকর্ষের সে পর্যায়ে নিয়ে যেতে সক্ষম হয়নি যেই উৎকর্ষ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়ে গেছেন, তাই নবুয়তের প্রয়োজন সবসময় বাকি থেকেই যায়। যেই নবীকে সরাসরি আল্লাহর হাত নিযুক্ত করবে, আল্লাহর হাত তাকে তরবিয়ত করবে, তাকে যার যাকে সরাসরি আল্লাহর হাত মুহাম্মদ রাসূলুল্লাহর মতো দাঁড় করাবেন, তো এটি নবুয়তের একটি কাজ, এটি নবুয়তের একটি বৈশিষ্ট্য যা মূর্তিমান রহমত। সেই নূর এবং সেই রহমত যদি একবার হারিয়ে যায় অন্য কোনো প্রতিষ্ঠান সেই স্থান ভরতে পারে না, পূরণ করতে পারে না, বা নবীর সাথে প্রতিযোগিতামূলকভাবে কেউ সেই হারানো গুণাবলীকে পৃথিবীতে পুনঃপ্রতিষ্ঠা করতে পারে না। আমরা সবাই দোয়া সম্পর্কে জানি, বিশেষ করে আহমদেরা দোয়ার প্রতিষ্ঠান সম্পর্কে এতটা অবগত যে পৃথিবীতে অন্য কোনো জামাত নেই যারা দোয়া সম্পর্কে এতটা জানে।
যাদের ভিতর দোয়ার এমন মন মানসিকতা আছে, এমন জামাত আর দ্বিতীয়টি নেই। আহমদেরা পরস্পরকে দোয়ার অনুরোধ করতে থাকে দিন রাত। যখনই তারা তাদের বন্ধুদের সাথে সাক্ষাৎ হয় বা আত্মীয় স্বজনকে লেখে, বা যখন তারা কোনো সম্মানিত ব্যক্তির কাছে যায়, তারা তাদেরকে দোয়ার অনুরোধ করতে থাকে। অথচ এই বিষয়টি পৃথিবীর অন্য কোথাও আপনি দেখবেন না, অন্যত্র অন্য অন্য ফেরকার ভিতরের কোনো ধারণাই নেই। অন্যান্য মুসলমানদেরকে আজকের যুগে আপনি বিরলই এমনভাবে দোয়ার অনুরোধ করতে দেবেন, তাদের দৈনন্দিন চিঠিপত্রে যোগাযোগে ক্ষেত্রে দোয়ার জন্য তত জোরালো অনুরোধ দেখা যায় না যতটা আহমদীদের চিঠিপত্রে দেখা যায়। আমরা জীবনের বাস্তবতা হিসাবে এটিকে এখন মানি। আহমদীরা রীতিমতো দোয়া করে আল্লাহ তাআলার দরবারে, তারা দোয়ার উপর অনেক বেশি জোর দেয়, আমরা অনেক গুরুত্ব সাধারণ দৈনন্দিন জীবনে প্রত্যেক বিষয়ে। আমাকে ছোটো বাচ্চারাও যারা যারা স্কুলে যায়, তারা দোয়ার উপরে তো জোর দেয় যে যে তারা পরীক্ষা দিতে যায়, পরীক্ষার হলে দোয়া করে, বাসায় এসে তারা তাদের বুজুর্গদের কাছে দোয়ার জন্য লেখে। পরীক্ষার পূর্বে দোয়ার যে প্রয়োজন আছে সেটি তারা অনুভব করে, তারা জানে যে দোয়া দোয়া অসাধারণ কাজ করবে। কিছু তাদের কিছু শূন্যতা এমন থেকে যায়, তারা মনে করে দোয়া তার দোয়ার মাধ্যমে তা ভরতে পারে। তো দোয়া বিশ্বাসীদের জীবনে অসাধারণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যাদের দোয়া কবুল হয় তাদের ভিতর সবচেয়ে প্রথম এবং উন্নত স্থানে থাকেন নবী। নবীর সাথে দোয়া কবুলিয়তের ক্ষেত্রে অন্য কারোর কোনো তুলনাই হয় না। সে কারণে রসুল করিম সাল্লামের সাহাবীরা পরস্পরের সাথে এই ব্যাপারে প্রতিযোগিতা করেছেন, তারা নবীর দোয়া পাওয়ার জন্য পরস্পরের সাথে প্রতিযোগিতা করছেন। তারা তাকে অনুরোধ করতেন, তাকে স্মরণ করাতেন যে আমাদের জন্য দোয়া করুন, তিন রাত স্মরণ করাতেন। যদিও তিনি সবসময় তাদের জন্য দোয়া করেছেন, দোয়া করতে থাকেন। রসুল্লাহর যুগে দোয়ার প্রতিষ্ঠানের বিষয়টি যদি আপনি বিশ্লেষণ করেন, তাহলে আপনি দেখবেন যে সেই প্রতিষ্ঠানটি আমাদের যুগে আবার পুনর্জীবিত হয়েছে। নবী যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, দোয়া অসাধারণ একটা রূপ নেয়, দোয়া অসাধারণ একটা ডাইমেনশন পরিগ্রহ করে। আর কোরআন করিমে এই বিষয়টি আমাদেরকে স্মরণ করায়। ইসলামের রসুলকে সম্বোধন করে আল্লাহ তাআলা বলেন যে খুজ মিনা মুআলিহিম সাদাকাতান তুদাহহিরহিম ওয়া তুজাকিহিম বিহা ওয়া সাল্লি আলাইহিম ইন্না সালাতাকা সাকালুল লাহুম ওয়াল্লাহু সামিউন আলীম। সাল্লে আলাইহিম শব্দটি কোরআন করিমে ব্যবহার হয়েছে মৃতদের জন্য দোয়ার জন্য ব্যবহার হয়েছে শব্দটি, আবার জীবিতদের জন্য ব্যবহার হয়েছে। সাল্লে আলাইহিম এই যে আয়াতে ব্যবহার হয়েছে সেটি জীবিতদের জন্য দোয়া করার কথা বলা হয়েছে, যে তুমি তাদের ধন সম্পদ নাও তাদেরকে পবিত্র করার উদ্দেশ্যে, তাদেরকে পাক করার উদ্দেশ্যে, এবং তাদের জন্য দোয়া করো, তোমার দোয়া তাদের জন্য প্রশান্তির কারণ। যদিও রসুল্লাহ সাহাবারা পরস্পরের জন্য দোয়া করেছেন, করতেন, তারা বড় বড় মানুষ ছিলেন, সিদ্দিক শহীদ সালে ছিলেন তারা, কিন্তু রসুলের দোয়ার মতো তা সত্ত্বেও সেই সমস্ত দোয়া রসুলের দোয়ার মতো ছিল না। তো রসুল যখন মারা যান, ইন্তেকাল করেন, প্রতিষ্ঠানটি যে পিছনে থাকলেও দোয়ার বিশেষ যে বৈশিষ্ট্য আছে সেটি থাকে না, এটি আল্লাহর বিশেষ রহমত। যা শুধু নবুয়তের প্রতিষ্ঠানের ভিতরে দেখা যায়।
তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহ তাআলার দরবারে চলে যান, ইন্তেকাল করেন, মানুষ সেই শূন্যতা, তার শূন্যতা অনুভব করেছে। হযরত মসীহ ইসলামের যুগে অবস্থায় কি ছিল, তার সাহাবারাও সেই শূন্যতা অনুভব করেছেন। তারা যারা সরাসরি মুসলিম ইসলামের দোয়া পেয়ে অভ্যস্ত ছিলেন, তারা মুসলিম ইসলাম বর্তমানে সেটি অনুভব করেছেন। এই বিষয়ে একটা কবিতা লেখা হয়েছে, সেই কবিতা থেকে বিষয়টা স্পষ্ট হয়ে যায় যে মুসলিম ইসলামের সাহাবেরা কীভাবে তার দোয়ার শূন্যতাকে অনুভব করতেন। হযরত মসীহ মওউদ রাদিয়াল্লাহু আনহু যার দোয়া আল্লাহ তাআলা সাধারণভাবে কবুল করতেন, তিনি হযরত মুসলিম ইসলামের দোয়ার জন্য কাঁদতেন। সেই তার সেই নজমটি এত বেদনাদায়ক যে তাতে মুসলিম ইসলামের মৃত্যুর পর তা স্পষ্ট হয়ে গেছে। তো এটি আল্লাহ তাআলার একটা বিশেষ রহমত, বিশেষ ফজল যার নবুওতের পজিশনের সাথে সম্পর্কযুক্ত। নবীরা শুধু মানুষকে এই কথাই বলে না যে এটি করো সেটি করো না এভাবে করো এইভাবে করো না, বরং নবীদের আল্লাহর ওয়াহি ছাড়াও দোয়ার বিশেষ প্রতিষ্ঠান সাথে নিয়ে আসেন নবীরা। কোরআনে আর আমরা অন্যত্র দেখি যে আল্লাহর নবীরা হলেন হাকাম। হাকাম হাকাম শব্দের অর্থ হলো এমন ব্যক্তি যে সঠিক উপসংহার টানতে পারেন, সঠিক আল্লাহর উপর, আল্লাহর পক্ষ থেকে নবীদের উপর যে ওয়াহি হয় সেই ওয়াহির সঠিক সঠিক অর্থ করার তারা যোগ্যতা রাখেন। ইয়াহকুম বিহান নাবিয়্যুন, আমি যে আয়াত বেছে নিয়েছি সে আয়াতে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাকাম বলা হয়েছে। আনেকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ ওয়ালা তাত্তাবি আহওয়াহুম ওয়াহজারহুম আই আফতানুকা আম বাদে মা আনজালাল্লাহ ইলাইক ফাইন তাওয়াল্লাহ ওয়ালাম আন্নামা ইউরিদুল্লাহ। এই আয়াতের অর্থ হলো আমরা তোমার প্রতি কিতাব নাজেল করেছি যেন তুমি তাদের মাঝে সেই ওয়াহির মাধ্যমে বিচার করতে পারো যে আল্লাহ তোমার প্রতি ওয়াহি করেছেন। আনেকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ, এর অর্থ শুধু বিচার করা নয়, বিচার বিশ্লেষণ করা নয়, এর একটি অর্থ হলো অভ্যন্তরীণ অর্থ মর্মকে প্রকাশ করা, কিতাবের অর্থ বুঝে অন্যদেরকে বোঝানো। হেকমা শব্দের অর্থের সাথে এটি অন্তর্ভুক্ত। এটিকে ইয়াহকুম, এর জন্য ইয়াহকুম শব্দ কেন ব্যবহার হলো, নবীকে কেন এখানে হাকাম বলা হয়েছে, এর কারণ কি? কারণ নবী যে কিতাবের যে অর্থ করেন সেটি চূড়ান্ত অর্থ হয়ে থাকে এবং অন্যদের জন্য তা অনুসরণ করা আবশ্যক হয়ে যায়। আর অন্যান্য আলেম যে অর্থ করে একই কিতাবের এবং বইয়ের সেই কথাগুলো অন্যদের জন্য অনুসরণীয় হয় না, অনুসরণ করা আবশ্যক হয় না। আর তারা কারণ না আলেমেরা নিজেদের ভিতরে মতভেদ রাখে, সে কারণে নবীদেরকে শুধু হাকাম বলা হয়, তাদের কথা চূড়ান্ত কথা হয়ে থাকে, তাদের তারা কোনো তাদের ফয়সালার পর অন্যদের জন্য নিজেদের মতামত প্রকাশের কোনো সুযোগ নেই। লাখ হেয়ারা অন্যদের কোনো চয়েস থাকে না, আর পছন্দ অপছন্দের প্রশ্ন থাকে না নবীর কথা প্রকাশ পাওয়ার পর। এটি আল্লাহর অনেক বড় একটি রহমত, আল্লাহর একটা বিশেষ রহমত মানুষের উপর, যে রহমতটি নবুওতের প্রতিষ্ঠানের সাথে সম্পর্কযুক্ত। অন্য কোনো ব্যক্তি সত্যত নিশ্চয় তার জগৎ উপহার দিতে পারে না, কিতাবের তফসিরের জগতে তফসিরের ক্ষেত্রে নবীরা যে নিশ্চিত অবস্থার ভিতর মানুষকে রেখে যান, অন্য কেউ সেই যোগ্যতা রাখে না।
ইসলামী ফিকার কথা নিন না নিন, আর ইসলামী ফিকার যে দর্শন আছে সেগুলোকে পড়ুন। ফিকাতে আপনারা আলেমদের একটি বক্তব্য দেখবেন, তারা বলে যে ফিকার প্রয়োজন হয় রসুলের মৃত্যুর কারণে। রসুল যতদিন জীবিত থাকেন ততদিন কোনো ফিকাতে যাওয়ার দরকার নেই, কোনো ফতোয়াতে যাওয়ার দরকার হয় না, কেননা যে ব্যক্তি কোরআনের কোনো অর্থ করবে আর তার অর্থকে যদি কেউ চ্যালেঞ্জ করে, তাদের উভয় রসুলের কাছে যেতে পারে এবং রসুলের মতামতকে তা জিজ্ঞেস করতে পারত, আর রসুলের কাছে বিষয়টা পেশ করলেই তিনি তাদেরকে সঠিক অর্থ বোঝাতেন যে আল্লাহর কথার অর্থ এটি, আল্লাহর কথার অর্থ এই, আর বিষয় সেখানে সমাধান হয়ে যেত। তো ইসলাম থিওরি আদর্শ এবং দর্শন আর মতামতের দিক থেকে এক ইসলামই ছিল রসুলের যুগে, ভিন্ন ভিন্ন ইসলাম ছিল না। কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করেন তখন এমন কোনো ব্যক্তি আর বাকি ছিল না যার কাছে গিয়ে মানুষ মতভেদের মীমাংসা করাতে পারতেন। নিঃসন্দেহে খেলাফতের প্রতিষ্ঠান ছিল কয়েক বছর, কিন্তু খলিফাও বিশেষ কিছু ক্ষেত্র ছাড়া কোথাও দাবি করেননি যে তারা ভুল করতে পারেন না। তারা রসুলের অন্যান্য খলিফাকে তাদের সাথে মত পার্থক্য রাখার অনুমতি দিয়েছেন, আর সেই মত পার্থক্য খলিফাদের যুগেই আরম্ভ হয়েছে একটি দৃষ্টান্তস্বরূপ। খলিফা কিতাবের ভিত্তিতে যখনই কোনো রায় দিয়েছেন তা অনুসৃত হয়েছে, তা মানুষ অনুসরণ করেছে, মেনেছে, তার বিরুদ্ধে কেউ বিদ্রোহ করার ধৃষ্টতা দেখায়নি। যদিও নিজস্ব ব্যক্তিগত মতামত রাখতে খলিফা কখনোই উৎসাহিত করেননি, অনেকেই হয়তো তাদের দর্শনের সাথে পুরোপুরি একমত ছিল না। খলিফা যেই ফলাফল বের করতেন, উপসংহার টানতেন, তার সাথে মতভেদকে কখনো উৎসাহিত করা হয়নি, কিন্তু মতভেদ অনুসারে আমলের অনুমতি ছিল না। খলিফার মতামতকে ইসলামী বিশ্বে মানুষ আমল করেছে, যদিও বিভিন্ন জায়গায় মানুষের মতামত ভিন্ন ভিন্ন ছিল, এ ব্যাপারে অনেক ঘটনার কথা উল্লেখ করা যেতে পারে। বিভিন্ন খলিফার যুগে বিভিন্ন ঘটনা ঘটেছে, সেই যুগে এমন মানুষ বসবাস করছিলেন যারা কোরআন ভিন্নভাবে বুঝতেন, তারা মনে করতেন যে কোরআনের এটি হলো আসল অর্থ, খলিফার তুলনায় ভিন্ন অর্থ তারা করতেন। অনেক ঘটনা এমন আছে, তারা খলিফার এতাহাতের ক্ষেত্রে 100% এতাহাত তারা করেছেন খলিফাকে মতভেদ থাকা সত্ত্বেও। কিন্তু রসুল ইসলামের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে এই ধরনের মতভেদ ছিল না, ভিন্ন মতামতের ভিন্নতা কোথায়ও ছিল না। আর রসুলের যুগে 100% মানুষ তত্ত্ব এবং ব্যবহারিক দৃষ্টান্তের ক্ষেত্রে আমলের ক্ষেত্রে 100% ঐক্য ছিল, আর সকল রসুলের যুগে এটি হয়। এটি হলো রসুলের হাকাম হওয়ার অর্থ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু হুজুর বলছেন যে আর একটা প্রতিষ্ঠান এই প্রতিষ্ঠানের সাথে গভীরভাবে সম্পর্কযুক্ত, আর সেটি হলো আদল। অনেক সময় মানুষ ভুলবশত মনে করে যে হাকাম এবং আদল একই জিনিস এবং একই বিষয়,
একই বিষয়কে নবীর বৈশিষ্ট্যকে দুটো ভিন্ন শব্দের মাধ্যমে প্রকাশ করা হয়েছে। অনেকে বলে তারা বিচারকের আসনে আসীন হন, হাকামের অর্থ হলো বিচারক, আর আদালত তারা অর্থ করেন, তারা ন্যায় বিচার করে থাকেন মানুষের ভিতর। হুজুর বলছেন যে এমন নয়, হাকাম শব্দটি কোরআনে কারিমে সবসময় কিতাবের ব্যাখ্যার অর্থে ব্যবহার করা হয়েছে, কিতাবের ব্যাখ্যার জন্য হাকাম শব্দ ব্যবহার হয়েছে কোরআন কারিমে। আর দ্বিতীয়টি হলো ইনসাফ করা জেনারেলি মানুষের ভিতর, সেটি হলো আদল। জন্য নবীকে যখন হাকাম বলা হয় এখানে তার অর্থ হলো নবীরা যে অর্থ করেন কিতাবের সেই অর্থ সঠিক, কেননা তাদেরকে আল্লাহ পথ প্রদর্শন করেন এবং তাদের ফতোয়া চূড়ান্ত ফতোয়া এবং তাদের মত নবীর সাথে মতভেদের মত মতভিন্নতার কোনো অনুমতি নেই। এবং তারা দ্বিতীয় অর্থ অর্থ হলো তারা এত ন্যায়পরায়ণ যে তারা যখনই সিদ্ধান্ত করেন ন্যায় নীতির সাথে সিদ্ধান্ত করবেন, সকল ক্ষেত্রে সকল বিষয়ে তাদের সিদ্ধান্ত ইনসাফ ভিত্তিক হবে। দুটো বৈশিষ্ট্য কোরআনে কারিমে আপনি দেখবেন যে সেগুলো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং অন্য কিছু নবীর জন্য উল্লেখ করা হয়েছে। জেনারেলি সাধারণত সচরাচর বিশেষ কিছু নবীর ক্ষেত্রে দুটো বৈশিষ্ট্যের কথা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। দৃষ্টান্তস্বরূপ হযরত ঈসা আলাইহিস সালাম সম্পর্কে উল্লেখ আছে, তিনি হাকাম এবং আদাল হবেন, বিশেষ করে তার দ্বিতীয় আগমনে তিনি হাকাম এবং আদাল হবেন। বলা হয়েছে যে ওয়াইন্নাহু লা ইলমুল্লি সাআ, তিনি কেয়ামতের লক্ষণ হবেন বা অসাধারণ বিপ্লবের লক্ষণ হবেন। এরপর তার বৈশিষ্ট্য যা উল্লেখ করা হয়েছে, তারা তিনি যখন আসবেন তখন তিনি ইনসাফের সাথে বিচার করবেন এবং কিতাবের ব্যাখ্যা করবেন। আমি যে আয়াতের দিকে ইশারা করছি সেটা যদি আপনি দেখেন তাহলে বুঝবেন যে মসিহকে সেখানে আগত কিয়ামতের লক্ষণ পূর্ব লক্ষণ হিসাবে বর্ণনা করা হয়েছে এবং সেখানেই হাকাম এবং আদাল বৈশিষ্ট্যের কথা উল্লেখ দেখবেন। এই দুটো শব্দই হযরত ঈসা আলাইহিস সালামের দ্বিতীয় আগমনের কথা বলতে গিয়ে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবহার করেছেন। তিনি বলেছেন যে মসিহ যখন আসবেন তিনি হাকাম এবং আদাল হবেন, হাকাম এবং আদাল হবেন, এবং অনেকবার তা ব্যবহার করতে জোর দিয়েছেন যে নবীর এই দুটো বৈশিষ্ট্যের কথাকে কোনোভাবে উপেক্ষা করা যায় না। এই দুটো বৈশিষ্ট্য আল্লাহ তাআলা নবুয়তের বৈশিষ্ট্য হিসাবে কোরআনে বর্ণনা করেছেন। ভবিষ্যতের মসির জন্য হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটো বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছেন, যে তিনি যখন আসবেন দুই বৈশিষ্ট্য তার ভেতরে থাকবে। হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুই বৈশিষ্ট্যের কথা শুধু মসির সাথে সম্পর্কযুক্ত করেন এবং মাহদির ক্ষেত্রেও, এবং মাহদি সম্পর্কে বলেছেন তিনি হাকাম এবং আদাল হবেন, এর অর্থ হলো তিনি নবী হবেন। নবুয়তের প্রতিষ্ঠানের কথাই তিনি বলেছেন, যে প্রতিষ্ঠান প্রতিষ্ঠান ধারক এবং বাহককে হাকাম এবং আদাল বলা হয়েছে। কিন্তু কোন মুজাদ্দিদকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাকাম এবং আদাল বলেননি, অথচ মুজাদ্দিদদের যুগেও তো মতভেদ ভেদাভেদ হওয়ার কথা ছিল, তো কেন সেই যুগের মুজাদ্দিদদের জন্য হাকাম এবং আদালের কথা ব্যবহার করলেন না? হঠাৎ করে ইমাম মাহদি এবং মসির কথা যখন আসে সেই ক্ষেত্রে হাকাম এবং আদাল শব্দটি বারবার ব্যবহার হয়। সত্যিকার অর্থে মসি এবং মাহদি একই ব্যক্তিত্বের দুটো উপাধি, একই ব্যক্তিত্ব এই দুটো প্রতিষ্ঠানের প্রতিনিধিত্ব করবেন। তো হাকাম এবং আদাল এই দুটো অসাধারণ দুটো বৈশিষ্ট্য নবীর, যা আল্লাহ তাআলার বিশেষ নেয়ামত, যা
নবী ছাড়া অন্য কোনো ব্যক্তির ভিতর ততটা দেখা যায় না, কোনো ব্যক্তি সিদ্দিক হন বা শহীদ বা সালে যাই হন না কেন, নবীর তিরোধানের পর হাকামের সেই বিশেষ বৈশিষ্ট্যকে আমরা মিস করি, যা অন্য কোনো ব্যক্তির ভিতর দেখা যায় না। সেই কারণে এত মুফতি আর ফিকার প্রয়োজন হয়, ফিরকার পর ফিরকার জন্ম হতে থাকে, আর এক পর্যায়ে মুসলমান উম্মাহ 72 ভাগে বিভক্ত হয়ে গেছে। নবীর জীবনে কখনো এই ধরনের বিভাজন দেখা যায় না। নবীর জীবনে নবী আল্লাহ তাআলার পক্ষ থেকে যে হেদায়েত গ্রহণ করেন, সেই হেদায়েতের কারণে ভেদাভেদ আর এই দলাদলি পুরোটাই দূর হয়ে যায়। তো নবুয়তের এটি বিরাট একটি দিক, এটি যা মানুষ দেখতে চায়, যা মানুষ পেতে চায়, যা থেকে মানুষ লাভবান হতে চায়। আর এই কাজটি শুধু কিতাব পড়ে কখনো পুরা হয় না, কিতাব কখনো এই কাজ করতে পারে না। নবুয়তের আর একটি আশিস যা কোরআন উল্লেখ করে তা হলো নবীর মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাওয়া। কোরআনে করিম এবং অন্য অন্য কিতাবও মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাওয়ার বৈশিষ্ট্য রাখে। সমস্ত খোদাপ্রেমিক মানুষের ভিতর সেই বৈশিষ্ট্য আছে, কিন্তু নবীর ক্ষেত্রে যখন আপনি বৈশিষ্ট্যের কথা বলবেন তখন তা সেটি অসাধারণ একটা ডাইমেনশন রাখে, একটা অসাধারণ দিক রাখে, যা অন্য কোনো ব্যক্তির ক্ষেত্রে দেখা যাবে না বা দেখা যায় না। কোরআনে করিম সূরা মায়েদাতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের প্রেক্ষাপটে বিষয়টা উল্লেখ করে কোরআন বলে ইয়াহদি বিহিল্লাহ মানে তাবার এদানাহ সুবুলা সালাম ওয়া ইখরাজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর বিইজনি ওয়া ইয়াহদিহিম ইলা সিরাতিল মুস্তাকিম। এই আয়াতের অনুবাদ যা হওয়া উচিত আমার মতে তা করা হয়নি, তার তুলনায় ভিন্ন অনুবাদ করা হয়। আমি কি বলছি তা আমি ব্যাখ্যা করব এখন আপনাদের সামনে। আমরা যে সমস্ত অনুবাদ দেখি, মৌলানা শের আলী সাহেবের অনুবাদ প্রথমে হুজুর উল্লেখ করছেন, এখানে অনুবাদ হলো তার মাধ্যমে আল্লাহ তাআলা তাদের হেদায়েত দেন, যারা তার সন্তুষ্টি সন্ধান করে তাদেরকে শান্তির পথে পথ প্রদর্শন করেন এবং তাদেরকে সকল প্রকার অন্ধকার থেকে নিজের ইচ্ছায় আলোর দিকে বের করে নিয়ে আসেন এবং তাদেরকে সঠিক পথের হেদায়েত দেন। এটি এই আয়াতের জেনারেল অনুবাদ বা অনুবাদের স্টাইল যা করা হয়ে থাকে। যারা আরবি জানে তারা বুঝবে আমি কি বলছি। আয়াতটা দুভাবে অনুবাদ করা যেতে পারে, একটি তো পেশ করলাম ইয়াহদি যে শব্দ আছে, ইয়াহদি শব্দের কর্তা যেটা জন্য হেদায়েত দেন, তার আল্লাহ তাআলাকে হাদি হিসাবে নেওয়া হয়েছে, হেদায়েত দাতা হিসাবে নেওয়া হয়েছে। অনুবাদ হলো ইয়াহদি বিহিল্লাহ মানে তাবার এদানাহ সুবুলা সালাম, আল্লাহ তাআলা, এটি স্পষ্ট আল্লাহ স্পষ্ট কর্তা। এই অনুবাদে ইয়াহদি বিহিল্লা, বিহি শব্দটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ শব্দ, এখানে হি সর্বনাম কোন দিকে ইশারা করছে তা ভিন্ন ভিন্নভাবে অনুভব করা যায়। আপনি যদি বিহি শব্দ মৌলভী শের আলী সাহেব যেভাবে অনুবাদ করেছেন সেইভাবে দেখেন, বিহি শব্দটা বিহি হি সর্বনামটা অনুবাদ হলো তার মাধ্যমে আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দেন, দেয়ার বাই বিহি, দেয়ার বাই এই শব্দের অর্থ কি, তার মাধ্যমে কোন দিকে ইশারা করছেন তিনি। এর হয়তো এই অর্থ হতে পারে যে আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে হেদায়েত দেন, এটি একটি অর্থ হতে পারে। কিন্তু যেখানে হেদায়েতের কথা উল্লেখ আছে
কোরআনে কারিম সচরাচর সেখানে হেদায়ার যদি হেদায়েতের যদি ইশারা হতো তাহলে বেহা ব্যবহার হতো, সচরাচর হা সর্বনাম ব্যবহার হয়। হুজুর বলছেন যে কিছু আয়াতের কথা মাথায় ছিল, সেগুলো এখন মনে নেই তাই আপাতত বাদ দিচ্ছি আমি। বিহি বলতে কোরআনও হতে পারে, হি সর্বনামের হি সর্বনাম হয়তো কোরআনের দিকে ইশারা হতে পারে বা একটা সাধারণ প্রক্রিয়ার দিকেও ইশারা হতে পারে। মানুষকে হেদায়েতের মৌলানা শের আলী সাহেব বিহি অর্থে ব্যবহার করেছেন, তিনি এর অর্থ করেছেন বিহি শব্দটা সংস্কারের বা হেদায়েতের একটি সাধারণ প্রক্রিয়ার দিকে ইশারা করছে, যা আল্লাহ তাআলা সাধারণত অবলম্বন করে থাকেন। কিন্তু আমি বলেছি যে এই হি বলতে কোরআনকেও বোঝায়, কিন্তু আপনি এর পূর্বের আয়াতটি পড়ুন, পূর্বের আয়াতে কিন্তু কোরআনের কথা উল্লেখ নেই, বরং ইসলামের রসুলের কথা উল্লেখ আছে। তাই স্পষ্টতই হি সর্বনামটি এই আয়াতে রসুলুল্লাহর দিকে ইশারা করছে, কিতাবের দিকে নয় বা কোরআনের দিকে নয়। তাই আমি এর অনুবাদ যা পছন্দ করি তা হলো ইসলামের রসুলের মাধ্যমে আল্লাহ হেদায়েত দেন, তিনি তাকে হেদায়েতের কারণ করেন, অর্থাৎ ইসলামের রসুলের রসুল মাসলার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দেন, এটি এই অনুবাদেই আমি পছন্দ করি। আর আমার কথার আমি কারণ পেশ করব কোরআনের অন্যান্য আয়াতের বরাতে, এবং সে আয়াত থেকে স্পষ্ট হয়ে যাবে যে সেটি এটি এই আয়াতের অনুবাদ। অন্যত্র আছে ইয়ুখরা যখন মেনা জুলুমাতে ইলান নূর, অনুবাদক আমাদেরকে বলছেন যে ইয়ুখরা বলতে ইয়ুখরিজ কর্তা হলেন আল্লাহ, অর্থাৎ আল্লাহ তাআলা মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যান। হুজুর বলছেন যে হতে পারে, আপত্তি নেই অনুবাদের বিরুদ্ধে, কিন্তু পরের যেই আয়াতের অংশ আছে সেটি বোঝা যাবে না বেয়াজনেহি। বেয়াজনেহি শব্দটা অন্তর্ভুক্ত করার দরকার কি? আল্লাহর নির্দেশে আর এই অনুবাদ করলে কিছুটা সমস্যা হয়, কিন্তু মানুষ কোনোভাবে পাশ কাটিয়ে যায়। মৌলভি শের আলী সাহেব এই সমস্যার যে সমাধান করেছেন খুব সুন্দরভাবে করেছেন, কিন্তু একভাবে করেছেন কিন্তু এবং আল্লাহ তাআলা তিনি অনুবাদ করেন যে আল্লাহ তাআলা তাদেরকে সকল প্রকারের অন্ধকার থেকে আলোতে নিয়ে যান, তার নিজের ইচ্ছায়, এমন নয় নয় নবীদের কোনো মিরাকেলের কথা যখন আল্লাহ তাআলা উল্লেখ করেন তখন আল্লাহ সেখানে বেয়াজনেহি শব্দ ব্যবহার করেন। আল্লাহ তাআলা স্মরণ করেন যে নবীরা নিজেদের ইচ্ছায় কিছুই করতে পারেন না, তাদের জন্য এমন কাজ করা অসম্ভব, শুধু আল্লাহর ইচ্ছাতেই। আল্লাহর ইচ্ছা যখন সাথে যোগ হয় তখন নবীরা নিদর্শন দেখাতে পারেন, মজিদা দেখাতে পারেন। তো বেয়াজনেহি এই শব্দটা একটা বিষয়কে খোলাসা করে, বেয়াজনেহি হি সর্বনাম আল্লাহর দিকে নয় বরং রসুলের দিকে ইশারা করে। যে আয়াত এই বিষয়টাকে সমর্থন করে সে আয়াতটা থেকে বিষয় স্পষ্ট হয়ে যাবে। আমি সূরা ইব্রাহিমের আয়াত নিয়েছি, প্রথম আয়াত আলিফ লাম র কিতাবুন আনজালনাহু ইলাইকা, আলিফ লাম র এটি সে কিতাব যা আমরা তোমার প্রতি নাজেল করেছি, লেতুখরেজান নাসা মিনাজ জুলুমাতি ইলা নূর, তুমি মানুষকে অন্ধকার থেকে আলোর পথের দিশা দাও, বেয়াজনেহি রব্বিহিম তাদের প্রভুর ইচ্ছায়। তো বেয়াজনে শব্দটা স্পষ্ট হয়ে গেল, আল্লাহ তাআলার নির্দেশে তাদের প্রভু তাদের মাস্টার এর নির্দেশে।
তো এই আয়াতটা পূর্বের শব্দ সম্পর্কে যে ভুল ধারণা হতে পারে তা স্পষ্টভাবে দূর করে। তাই আমি এই আয়াতের অনুবাদ এভাবেই করি যা আমি আপনাদের সামনে পেশ করলাম। তো এটি নবুয়তের একটা বিশেষ বৈশিষ্ট্য, যদিও যারা নবীদের অনুসরণ করে তাদের ভিতরে এই বৈশিষ্ট্য কিছুটা থেকে থাকে। এটি আল্লাহর নবীকে বিশ্বাস করা এটি আপনার এবং আমাদের সবারই দায়িত্ব যে তারা মানুষকে আলো থেকে অন্ধকার থেকে আলোর পথের দিশা দিয়ে থাকেন। কিন্তু সবচেয়ে দায়িত্ব সুচারুরূপে সুন্দরভাবে পালন করেন আল্লাহর নবী, এবং সবচেয়ে বেশি দায়িত্ব পালন করেছেন, সবচেয়ে সুন্দরভাবে দায়িত্ব পালন করেছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি যখন আমাদের ছেড়ে চলে যান, আমরা ক্রমশ ক্রমান্বয়ে দেখলাম যে অন্ধকার অন্ধকার ধীরে ধীরে আলোর উপর ছেয়ে যেতে থাকে এবং এক পর্যায়ে আলো হারিয়ে যায়। এই বিষয়টা আমি আপনাদের সামনে পূর্বে ব্যাখ্যা করেছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং এই ভবিষ্যৎবাণী করেছিলেন যে এটি ঘটবেই। এই নবীর উপস্থিতি এবং অনুপস্থিতির ভিতর অবশ্যই একটা পার্থক্য থেকে থাকে। নবীর দায়িত্ব পরবর্তীতে যারা পালন করেছেন তারা কখনো সেই ফলাফল সৃষ্টি করতে পারেননি। তার ভিতর অবশ্যই সেই শক্তি ছিল না যা নবীর ভিতরে ছিল। যার ফলে আপনি দেখবেন যে নবীর শিক্ষা ক্রমশ শিখার ক্রমশ অন্ধকার ছেয়ে যাচ্ছে। এক পর্যায়ে পুরো যুগ এক নতুন নবীর আগমনের জন্য হাত ছানি দিয়ে ডাকতে থাকে। যেভাবে ইকবাল বলে যে এই যুগ ইব্রাহিমের সন্ধানে আছে, ইব্রাহিমের সন্ধানে আছে। সর্বত্র মূর্তি মূর্তি আর মূর্তি দেখা যায়। যে হে যুগ বলে আল্লাহ ইব্রাহিমকে পাঠাও, কেননা পুরো যুগ যে মূর্তি পূজারই হয়ে গেছে। মূর্তি পূজা সর্বত্র মাথা চাড়া দিয়ে উঠেছে, তাই ইব্রাহিমের প্রয়োজন। তো এটি নবীর কাজের সকল শাখায় দেখা যায়। এবং সকল ময়দানে সকল ক্ষেত্রে নবীর শূন্যতা আপনি অনুভব করবেন ধীরে ধীরে, এবং ক্রমশ সেই অভাব প্রবল ভাবে অনুভূত হবে। কিতাব মানুষের ভিতর থাকলেও আর হাদিস থাকলেও ইসলামের চিত্রও থাকবে, আর তা সত্ত্বেও রসুলের শূন্যতা অনুভব হবে। মৌলিক কিছু মূল্যবোধ তাদের ভিতর থাকবে না। ইসলামের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই দিকে ইশারা করেছেন। তিনি তার হাদিস ভবিষ্যৎবাণীতে এই কথাই বলেছেন। তিনি বলেন যে ইয়াতি আলান নাসে জামানুন লা ইয়াবকা মিন আল ইসলাম ইল্লা আসমুহু ওয়া লা ইয়াবকা মিন আল কুরআন ইল্লা রাসমুহু। কত করুণ চিত্র অঙ্কন করেছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশেষ করে সবচেয়ে বড় রসুল যিনি মানুষকে আধ্যাত্মিকতার নিম্নতম অবস্থা থেকে উচ্চতম অবস্থায় নিয়ে গেছেন, তাকে আল্লাহ তাআলা স্পষ্টভাবে মুসলমানদের সে করুণ যুগের কথা জানিয়েছেন এবং বলেছেন যে তারা কত শোচনীয় অবস্থায় পৌঁছবে। এবং তিনি ভবিষ্যৎবাণী করেন যে একটা দুর্ভাগা যুগ আসতে যাচ্ছে, একটা দুর্ভাগা যুগের সমেষ ঘটবে যখন ইসলামের শুধু নামটা বাকি থেকে যাবে। বাস্তবিক অর্থে ইসলামের কিছুই থাকবে না, কোরআনে করে মানুষ শুধু লিখবে। কিন্তু কোরআন মানব হৃদয়ে লেখা হবে না, মানুষের রক্তে কোরআনি শিক্ষা সঞ্চালিত
হবে না, কাতেবেরা লেখকেরা শুধু লিখবে, শুধু বই এর আকারে থাকবে। তো এটি মানুষকে আসলে অন্ধকার থেকে আলো থেকে, মানুষের অন্ধকার থেকে আলো থেকে অন্ধকারে চলে যাওয়া, নবী যখন না থাকে এমনটি হয়। আর এটি এটি হওয়া অবশ্যম্ভাবী, এটিকে এড়ানো যায় না, যাবে না। কোনো মোজাদের যতই হন না কেন, তারা এই প্রক্রিয়াকে কখনো বন্ধ করতে পারবে না। মুজাদ্দিদদের দ্বারা যদি এটি সম্ভব হতো, তাহলে ইসলামের রাসূল সাল্লাল্লাহু ইসলাম কখনো এই ভবিষ্যৎবাণী করতেন না, কখনো বলতেন না যে ইসলামের এমন একটা যুগ আসবে যখন শুধু ইসলামের নাম থাকবে, কোরআন শুধু লেখার জন্য থেকে যাবে, মুসাজিদু হুম আমিরাত ওয়াহিয়া খারাপ মিনাল হুদা, তাদের তাদের মসজিদ বাজ্যত পরিপূর্ণ হবে। আপনি অন্য অন্য মুসলমানদের মসজিদে যান, পৃথিবীর সর্বত্র মসজিদ ভরা দেখবেন, বিশেষ করে রমজানে মসজিদ ভরা থাকে। কিন্তু ইসলামের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে 1400 বছর পূর্বে আল্লাহ তাআলা স্বয়ং বলেছেন যে বাহ্যত মসজিদ ভরা থাকবে নামাজিতে, কিন্তু হেদায়েত সেখানে থাকবে না, সেখানে আল্লাহর নূর থাকবে না। তো এই দুর্ভাগার সময় আমরা দেখছি, আর সেই এধপমান সময় আমরা অতিবাহিত করছি। যদি এটি যদি সময় এমনই না হয়, মোল্লারা যদি এখনো বলতে চায় যে আমরা এখনো নূরের যুগে অবস্থান করছি, অন্ধকার এখনো আসেনি, তাহলে তাদের অন্ধকারের কথা একটু ভেবে দেখুন। আল্লাহ আমাদেরকে এমন ব্যক্তিদের আলো থেকে রক্ষা করুন যারা অন্ধকারকে আলো বলছে। যদি অন্ধকারে এটি না হয়, তাহলে অন্ধকার আর কি, আর অন্য কোনো কিছুকে ভাবা যায় না অন্ধকার হিসাবে, যে অন্ধকার কী হতে পারে। আর এটি খুব অশুভ লক্ষণ ইসলামের ভবিষ্যতের জন্য, যদি এমন কথা আমরা মানি। এই ভবিষ্যৎবাণী এখনও পুরা হয়নি তাদের কথা অনুসারে, তাহলে অবস্থা আরও ভয়াবহ হওয়ার কথা। আমরা কি ইসলামের জন্য এই আশা নিয়ে বসে থাকব? অবশ্যই এই ভবিষ্যৎবাণী পুরা হয়েছে, এক একটি কথা পুরা হয়েছে, আর ভবিষ্যৎ পরে ভবিষ্যৎবাণী এর পরে পুরা হওয়ার কথা। আমরা আহমদেরা জানি এবং দেখি যে সেই সমস্ত ভবিষ্যৎবাণীও আল্লাহ তাআলার ফজলে পুরা হয়েছে, এবং এক নবী আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছেন যিনি অন্ধকার থেকে আলোতে নিয়ে যাওয়ার জন্য। আমরা সেই আলোকে দেখছি, আমরা সেই দিব্য আলোককে দেখতে পাচ্ছি সময়ের প্রবাহে, কালের কাল অতিবাহিত হওয়ার সাথে সাথে অন্ধকার আবার পালাচ্ছে এবং নূর পুনরায় আলো পুনরায় অন্ধকারের স্থান নিচ্ছে, সেটি আমরা দেখতে পাচ্ছি আল্লাহ তাআলার ফজলে। এসব কিছু করার পর একজন হাকাম আদাল যখন আসেন, এক নবী যখন আসেন, তিনি যখন মত পার্থক্যকে দূর করেন, যখন তিনি আল্লাহর আলোকে পুনরায় পৃথিবীতে নিয়ে আসেন, হেদায়েতকে নিয়ে আসেন, তখন কি হয়? যে সমাজ বহু ভাগে বিভক্ত, বহুধা বিভক্ত, সেই সমাজ থেকে তা পৃথক সমাজকে তিনি গড়েন, আলাদা করেন। আল্লাহর ঐক্য তখন সেই আল্লাহর তহিদ, কাল্পনিক কোনো তহিদ আর থাকে না, একটি অবিভাজ্য মুসলমান জামাতের ভিতর সেই তহিদ দেখা যায়। মুসলমান যেই একটা গভীর ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হয়ে যায় পরস্পরের ভিতর, পুরো ইসলামী সমাজ এক দেহের মতো হয়ে যায়, একত্রিত হয়ে যায় এক হাতে। এই বিষয়টি কোরআনে করিমে বিভিন্ন স্থানে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। আমি যে আয়াত বেছে নিয়েছি বিষয়টা প্রমাণের জন্য, তা হলো ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু ওয়াজকুরু নিয়ামাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আদা আনফা আল্লাফা বাইনা কুলুবিকুম।
فأصبحتم بنعمته إخوان إخوانا وكنتم على شفا حفرة من النار فأنقذكم منها كذلك يبين الله لكم آياته لعلكم تهتدون. তোমরা সকলেই আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধরো, সেই রজ্জু কোথায় কোথায় হারিয়ে গেছে? এখানে যে বৈশিষ্ট্যের কথা উল্লেখ আছে যা আমি পরে ব্যাখ্যা করব, সেই বৈশিষ্ট্যগুলো এমন যার সাথে তো একত্ববাদের সম্পর্ক, তহিদের সম্পর্ক, সেই সমাজ যা আল্লাহর রজ্জুর সাথে সম্পর্ক হবে তখন তহিদ প্রতিষ্ঠা হওয়ার কথা। সেই সে বৈশিষ্ট্য যদি না থাকে তাহলে হয়তো আল্লাহর রজ্জু নেই বা আমরা সে তার সে অস্তিত্বকে অস্বীকার করছি। আমরা জানি না সেই রজ্জু কোথায়, সেটিকে কীভাবে ধরতে হবে। প্রশ্ন হলো আল্লাহর রজ্জু কি? আর রজ্জু হলো নবুয়ত। নবুয়ত এবং খেলাফতের প্রতিষ্ঠানই আসলে সে রজ্জু। কামেল তহিদ এবং ঐক্য উম্মতের ভিতর নবীর যুগেই দেখা যায় এবং নবীর ব্যবহৃত পর তার খলিফাদের যুগে কামেল তহিদ দেখা যায়। নবুয়ত এবং খেলাফত যদি না থাকে তখন আর তহিদও থাকতে পারে না, একতাও থাকতে পারে না, ঐক্যও থাকতে পারে না, সেটি হারিয়ে যায়, টুকরা টুকরা হয়ে যায়। মৌলানা শের আলী সাহেব এই আয়াতের যে অনুবাদ করেছেন ইংরেজিতে তা হলো, তোমরা সবাই সমবেতভাবে আল্লাহর রজ্জুকে ধরে রাখো এবং তোমরা বহুধা বিভক্ত হয়ো না। এটি হলো আল্লাহর রজ্জুর বৈশিষ্ট্য এবং আল্লাহর নেয়ামতকে স্মরণ করো যা তিনি তোমাদের উপর নাজেল করেছেন। যখন তোমরা শত্রু ছিলে তিনি তোমাদের হৃদয়ে ভালোবাসা সৃষ্টি করেছেন, তার ফজলে তোমরা ভাই ভাই হয়ে গেলে, তোমরা আগুনের গর্তের কিনারায় ছিলে তা থেকে তিনি তোমাদেরকে পরিত্রাণ দিলেন। এভাবে আল্লাহ তাআলা তার নির্দেশাবলীকে তোমাদের জন্য ব্যাখ্যা করেন যেন তোমরা হেদায়েত পেতে পারো। তো এটি আল্লাহ তাআলার নবুয়তের যে প্রতিষ্ঠান আছে তার একটা অনেক বড় আশিস, অনেক বড় উপকারিতা যা অন্য কোনো প্রতিষ্ঠানে দেখা যায় না। এই প্রক্রিয়াটি শুধু নবী আরম্ভ করতে পারেন, অন্য কোনো ব্যক্তি নয়, খেলাফতের প্রতিষ্ঠানও নয়, কেননা খেলাফত সেই ঐক্য নবী থেকেই পান লাভ করে থাকে। খেলাফত শুধু সেটিকে ধরে রাখে, এটি একমাত্র খেলাফতের কাজ। কিন্তু প্রথম ক্ষেত্রে এই নেয়ামত, এই বরকত, এই আশিস নবুয়তে মানুষকে দিয়ে থাকে, অন্য কোনো প্রতিষ্ঠান নয়। এটি হলো এই সেই আয়াতের অর্থ যা এখন আপনাদের সামনে আমি পড়ে শোনালাম। তো ইসলামী বিশ্বে বিশ্ব যে নবীর পর যদি খেলাফতের প্রতিষ্ঠানটি হারিয়ে বসে তাহলে কি হয় আপনারা দেখেছেন। যতদিন খলিফারা ছিলেন খেলাফতের আসে তো যতদিন ছিল, পরে খেলাফতের কথা বলছে না, যারা তথাগত খলিফা হওয়ার দাবি করেছে, যারা আসলে শুধু বাদশাহ ছিলেন তাদের কথা আমি বলছি না, তাদের তারা শুধু রাজত্ব করেছেন আর কিছুই করেননি, আমি তাদের কথা বলছি না। আমি খোলাফায় রাশেদিনের হেদায়তপ্রাপ্ত খোলাফাদের কথা বলছি যারা আল্লাহর পক্ষ থেকে হেদায়ত পেয়েছেন। সেই খেলাফত যখন আমাদের জীবন থেকে হারিয়ে যায় তখন থেকে মুসলিম মুসলমানেরা দলে উপদলে বিভক্ত হতে থাকে। 72 কথা উল্লেখ করেছে সেটি শুধু একটি সংখ্যা, এর অর্থ হলো তারা অনেক দলে বিভক্ত হবে। বাস্তবিক পক্ষে এই সংখ্যা 72 থেকে অনেক বেশি, প্রত্যেক ফেরকার ভিতর আরও বহু দল আছে, প্রত্যেক সেই উপদলের ভিতর উপদল আরও উপদলে বিভক্ত হয়েছে, প্রত্যেক মোল্লার মসজিদ অন্য মোল্লার মসজিদ থেকে পৃথক।
শত লক্ষ লক্ষ এবং বিভাগ আছে মুসলমানদের ভিতর, কোন মজাদের সেই একতাকে পুনরায় ফিরিয়ে আনতে সক্ষম নয় যা পৃথিবী থেকে হারিয়ে গেছে। এই যে বহুধা বিভক্ত মানুষ থেকে একটা তহিদের উপর প্রতিষ্ঠিত অংশ বের করে আনা এটা পুরো কঠিন বিষয়, সেটি কেউ করতে পারে না বেছাড়া। পুরো ইসলামী বিশ্ব দলে উপদলে বিভক্ত হতে থাকে এবং তাদের ভেদাভেদ ক্রমশ বাড়তে থাকে, কারণে কোরআনে সবচেয়ে বড় নেমতের নাম রাখা হয়েছে নবুয়ত, অন্য কোনো নেমতের সাথে তুলনাই হয় না। এই সমস্ত গুণাবলী অর্জন করা ছাড়া ইসলামের ভবিষ্যতের কোনো নিশ্চয়তা দেওয়া যেতে পারে না। এই সমস্ত হারানো মূল্যবোধ পুনর্বহাল ছাড়া এটি সম্ভব নয়। এটি প্রধানত নবীর মাধ্যমে পৃথিবীতে ফিরে আসে, আর এগুলো ফিরে আসা ছাড়া ইসলামের ভবিষ্যতের কথা ভাবাই যায় না। এই সমস্ত গুণাবলী পুনর্বহাল ছাড়া এই ভেদাভেদ আর এই ফেরকাবাজি অন্তর্দ্বন্দ্ব আর কোরআনের ভুল ব্যাখ্যা এই নৈতিক মূল্যবোধ হারিয়ে যাওয়া দুর্নীতি এই সব কিছু কোনোভাবে দূর করা সম্ভব নয়। এই সমস্ত রোগব্যাধি কোনোভাবে দূর হতে পারে না যতক্ষণ পর্যন্ত নবুয়ত ফিরে না আসবে। আর যে এই উম্মতে মুসলিমা এই সমস্ত রোগ ব্যাধির ভিতর আজকে নিমজ্জিত। আপনি এই ধরনের রোগ ব্যাধির বর্তমানে ইসলামের বিশ্ববিজয়ের কথা কি ভাবতে পারেন? সেই সমস্ত হারানো মূল্যবোধ আবার ফিরে পেতে হবে, তহিদ এবং ঐক্য পুনরায় প্রতিষ্ঠিত হতে হবে। ইসলামের পুনর্জীবনের স্বপ্ন যদি দেখতে হয়, ইসলামের শ্রেষ্ঠত্ব যদি প্রতিষ্ঠিত করতে হয়, ইসলামকে যদি জয়যুক্ত করতে হয়, তাহলে সর্বপ্রথম এই সমস্ত মূল্যবোধগুলোকে ফিরে পেতে হবে। এটি পূর্ব শর্ত, যার ভিতর বিন্দুমাত্র কাণ্ড জ্ঞান আছে সেটি সহজে বুঝতে পারবে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের মাধ্যমে যে সমস্ত গুণাবলী প্রতিষ্ঠিত যে সমস্ত গুণাবলী অর্জন করেছেন সেই গুণাবলীর পুনর্বহাল ছাড়া ইসলামের কোনো বিজয়ের স্বপ্ন দেখা এটি আহমকের কাজ হবে। আর কোরআনে কারিম বিষয়টাকে এইভাবেই দেখে, কোরআনে বিষয়টা এইভাবে বর্ণনা করে। কোরআনে কারিমে আয়াত দেখুন, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইউযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আরকি সূরা তওবা এবং সূরা সাফ উভয় সূরাতেই উল্লেখ আছে কোরআনে কারিমের মুফাসসিরগণ এবং বড় বড় উম্মতের বুজুর্গ ব্যক্তিগণ এই আয়াতের তাফসির করতে গিয়ে লিখেছেন যে এর অর্থ হল মসিহ এবং মাহদি এর আগমনে তা হবে। সে বিষয়ে প্রবেশের পূর্বে আমি যারা এই আয়াতটাকে বোঝে না তাদের জন্য এর অর্থ ব্যাখ্যা করব। এই আয়াতের আক্ষরিক অনুবাদ হল তিনি তার রসুলকে হেদায়েত এবং সত্য ধর্ম সহকারে প্রেরণ করেছেন যেন তিনি সেই ধর্মকে অন্য সকল বিশ্বাসের উপর জয়যুক্ত করতে পারেন, মুশরিকেরা সেটিকে যতই অপছন্দ করুক না কেন। কোরআনের পবিত্র যে সকল মুফাসসির ছিলেন যারা কালের দিক থেকে রাসূলুল্লাহর পরে জন্মগ্রহণ করেছেন, তারা জানতেন যে এই আয়াতে ইসলামের চূড়ান্ত বিজয়ের কথা উল্লেখ করা হয়েছে, কিন্তু তারা এর সাথে লক্ষণাবলীও মানে যারা স্টাডি করেছেন পড়েছেন কিন্তু তারা একই সাথে এটিও বুঝেছেন যে এই বিজয়
বিরাজমান পরিস্থিতিতে এই বিজয় আসতে পারে, আসতে সম্ভব আসা সম্ভব নয়। আর এটি কোনোদিন এমন মনে করা অনেক বড় একটি দাবি, আল্লাহ এটি অনেক বড় একটি দাবি আসলে কোরআনের আয়াতে উল্লেখ করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন যে আল্লাহ মোহাম্মদ রাসূলুল্লাহকে প্রেরণ করেছেন পৃথিবীর সকল সকল ধর্মের উপর ইসলামকে জয়যুক্ত করার জন্য। এটি অনেক বড় একটি দাবি। কোন ধর্ম কখনো এমন দাবি করেনি। পরের শতাব্দীর মুফাসসিরদের সামনে এই সমস্যাই ছিল যে এটি তো অনেক বড় একটি দাবি, কিন্তু হযরত মুহাম্মদ রাসূলুল্লাহর যুগে যদিও ইসলাম পৃথিবীর সমাজে প্রবেশ করেছে, পৃথিবীর অনেক এলাকায় ইসলাম জয়যুক্ত হয়েছে, কিন্তু ইসলামের সেই অগ্রযাত্রা যখন সীমিত হয়ে যায় তখন থেকে ক্রম অধপতন আমরা দেখি। আর এভাবে অথচ ভবিষ্যৎবাণী এখনো পুরা হয়নি। তাই প্রশ্ন দাঁড়ায় যে সেই ভবিষ্যৎবাণী কিভাবে পুরা হতে পারে, যে ভবিষ্যৎবাণীকে কাল কলুষিত করেছে এবং কীড়া খেয়ে গেছে। তো প্রশ্ন হলো এই ভবিষ্যৎবাণী কীভাবে পুরা হবে। এই মুফাসসিরদের সামনে প্রশ্ন ছিল, বিনা ব্যতিক্রমে তারা সবাই যে উত্তর খুঁজে পেয়েছেন তা হলো তারা বলেন যে এই আয়াতটি মসির আগমনের সাথে সম্পর্কযুক্ত, মাহদির আগমনের সাথে সম্পর্কযুক্ত কত যুক্তিযুক্ত ব্যাখ্যা তাদের ছিল খোদা প্রদত্ত নূরের মাধ্যমে তারা এই উপসংহারে উপনীত হয়েছেন। এই বৈশিষ্ট্য আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে। আপনি স্পষ্ট বোঝা যায় যে পবিত্র ব্যক্তি আসলে এই কথাটা বলছে বা পবিত্রতার কারণেই তারা এমন কথা বলেছেন। তারা কখনো ভাবেননি যে আমরাই সেই মানুষ যাদের মাধ্যমে সেই বিজয় আসবে, কেননা মোহাম্মদ রাসূলুল্লাহকে আমরা গ্রহণ করেছি। বর্তমান প্রজন্মকে তারা দেখেছেন, যারা জানতেন তারা বর্তমান প্রজন্মের হাতে সেই বিজয় আসতে পারে তা ভাবেননি, বরং তারা ইসলামের ভবিষ্যতে বিজয়, ভবিষ্যতে আগত প্রতিশ্রুত মসির সাথে সম্পর্কযুক্ত করেছেন। তারা বলেছেন যে মসি এবং মাহাদির হাতে এটি হবে, মসি ও মাহাদির আগমনের সাথে তারা সেটিকে সম্পর্কযুক্ত করেছেন। আর এছাড়া ইসলামের চূড়ান্ত বিজয় আসা সম্ভবই ছিল না। এই বিজয় রসুল ছাড়া অন্য কেউ কারোর জন্য আনা সম্ভব ছিল না। ততক্ষণ পর্যন্ত এমন কোনো রসুল না আসে মুহাম্মদ ইসলামের প্রতিনিধিত্বে, তা ততক্ষণ পর্যন্ত এই নিদর্শন প্রদর্শিত হতেই পারে না। পূর্বের মুফাসসিররা আসলে এটি বুঝেছেন যে এখানে রসুলের কথা বলা হচ্ছে, মসি এবং মাহদির দিকে ইশারা করা হয়েছে। আমরা আল্লাহ তাআলার ফজলে সেই যুগেই আছি, সেই যুগের মধ্য দিয়ে অতিবাহিত হচ্ছি। হুজুরকে বলা হলো যে সময় তো হয়ে গেছে হুজুর। হুজুর বলছেন যে এতটা আমরা শেষ করি হুজুর। হুজুর বলছেন যে আমরা এই কথাটা শেষ করতে চাই, ইন্নাহু লা ইলমা লাইসা হাতে ফারাতাম তারুন্না বেহা ওয়াত্তাবিউনি হাযা সিরাতাম মুস্তাকিম। ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কামার। কোরআন শরীফের একটি আয়াত আমি এখন তেলাওয়াত করলাম আপনাদের সামনে, সূরা যুখরফের 62 নম্বর আয়াত। আয়াতটি হলো নিঃসন্দেহে তিনি কিয়ামতের লক্ষণ, তিনি কিয়ামতের লক্ষণ, তাই সেই ব্যাপারে কোনো সন্দেহ করো না, আমাকে অনুসরণ করে এটি সঠিক পথ।
দ্বিতীয় আয়াত আমি পড়েছি, তা সুরা কামারের আয়াত 2 নম্বর আয়াত, তার অনুবাদ হলো সেই বিশেষ মুহূর্ত কাছে এসে গেছে আর চন্দ্র বিদীর্ণ হয়েছে। এই দুটো আয়াত বুঝতে হবে আর এগুলোকে একত্রে রাখলেই আপনি বুঝতে পারবেন, কারণ এই দুই আয়াতে একই বিষয়ের কথা উল্লেখ করা হয়েছে। একত্রে পড়লেই সাহা শব্দের অর্থ বোঝা সম্ভব হবে। প্রথম আয়াতটি মসির আগমনের সাথে সম্পর্কযুক্ত, আলাইহিস সালাতু ওয়াসালাম মসির দ্বিতীয় আগমনের সাথে সম্পর্কযুক্ত। কোরআনে কারীম বলে যে ইন্নাহু লা ইলমুল লিসা, তিনি আগত কিয়ামতের লক্ষণ হবে। সাহা শব্দের অর্থ হলো আওয়ার বা মুহূর্ত বা সময়। অধিকাংশ মুসলমান আলেম এই আয়াতটির ভুল অর্থ করেছেন, তারা সাহা শব্দের অনুবাদ করেছেন কেয়ামত। তারা মনে করেন যে এখানে যা বলা হয়েছে তা হলো মসিহ যখন আসবেন, মসিহর দ্বিতীয় আগমন যখন হবে, তখন কেয়ামত তার সন্নিকটবর্তী হবে, তার পয়গাম শেষ হওয়ার পূর্বেই কেয়ামত আসবে এবং মানব জাতি নিশ্চিহ্ন হয়ে যাবে ধরা পৃষ্ঠ থেকে। এটি মসিহর দ্বিতীয় আগমনের ধারণা মুসলমানদের ভিতর, আলেমদের ভিতর রয়েছে। সেই কেয়ামতের লাভ কী? এই এই আলেমদের মতে মসিহ তো এসে সমস্ত শুকরকেও বধ করবেন, তিনি সমস্ত শুলিও ভাঙবেন, ক্রোশও ভাঙবেন, আরও এখন যারা বলেন তিনি আসলেন, কাজ শেষ হলো, হেদায়েত সবাই পেয়ে গেল, তখন মানব প্রজন্মকে আল্লাহ তারা ধ্বংস করে দেবেন। হুজুর বলছেন যে ধারণা পুরোপুরি অগচিত ধারণা, অর্থহীন ধারণা, কেননা তাই সাহা শব্দের প্রথম যুগের পবিত্র আলেমেরা তিনভাবে অর্থ করেছেন। একটি অর্থ হলো অবশ্যই কেয়ামত, এতে কোনো সন্দেহ নেই। দ্বিতীয়টি হলো আধ্যাত্মিক বিপ্লব, সাহা শব্দের অর্থ হলো আধ্যাত্মিক বিপ্লব। এইখানে এই পটভূমিতে এর অনুবাদ আধ্যাত্মিক বিপ্লব ছাড়া অন্য কোনো কিছু করাই যায় না। কেননা পরের আয়াত থেকে স্পষ্ট হয়ে যায় যে সেই যুগটি হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ যুগের সাথে সম্পর্কযুক্ত। একই শব্দ সাহা সেখানে ব্যবহার হয়েছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের দ্বিতীয় আগমনের জন্য। আর সেই আয়াত বলে যে তারাবাতি সাহাতও একই শব্দ ব্যবহার হয়েছে। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন যুগটি কেয়ামতের সাথে এত সন্নিবেশিত যে কেয়ামতকে মোটেই দূরে বলে গণ্য করা যায় না। আর সেটি চন্দ্র বিদীর্ণ হওয়ার মাধ্যমে প্রদর্শিত হয়েছে। চন্দ্র বিদীর্ণ হওয়া কেয়ামত নিকটবর্তী হওয়ার লক্ষণ, আর এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ঘটেছে। রাসূলুল্লাহর পরে দেখুন কত বছর কেটে গেছে, আর চোদ্দশো বছর কেটে গেছে, কিন্তু সেই কেয়ামত কোথায়? কেয়ামত অর্থ যদি ডোমস ডে হয়, সাহ অর্থ যদি কেয়ামত হয়, তাহলে কেয়ামত তো অনেক পূর্বে আসা উচিত ছিল, আমাদেরকে নির্মূল করা উচিত ছিল, আমরা এখানেই থাকতাম না, যদি অর্থ এটি হতো। একতারাবা শব্দের অর্থ কী? একতারাবার অর্থ হলো সেটি খুব কাছে, খুব নিকটে, এটি প্রায় ঘটতে যাচ্ছে। আর এটি যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য ব্যবহার হয়, হুজুরের ক্ষেত্রে, রাসূলের ক্ষেত্রে কোনো ব্যক্তি সেটিকে তার অর্থ কেয়ামত করতে পারবে না, কেননা কেয়ামত যদি করা হয় তাহলে যে বাস্তব চিত্র সেটি সে অর্থকে রদ করবে, কেননা চোদ্দশত বছর কেটে গেছে। সে চোদ্দশত বছর পুরো হওয়া সত্ত্বেও সে কেয়ামতের কোনো লক্ষণ আমরা দেখি না। তাই সাহা শব্দের একমাত্র অর্থ হবে সাধারণ আধ্যাত্মিক বিপ্লব। And now once you have understood this
এই অর্থ যদি বোঝেন, অর্থের একটা সুন্দর জগৎ আমাদের সামনে স্পষ্টভাবে ধরা দেবে। এই শব্দটি শুধু দুই নবীর ক্ষেত্রে ব্যবহার হতে আমরা দেখি। একজন হলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম আগমন, আর সে একই রসুলের দ্বিতীয় আগমনের ক্ষেত্রেও, যা মসি এবং মাহাদির মাধ্যমে হবে। সেক্ষেত্রে সা শব্দ ব্যবহার হয়েছে, তার অর্থ হলো, সা শব্দের অর্থ হলো বিশ্ব বিপ্লব। বিশ্বের আধ্যাত্মিক বিপ্লব প্রথমবার হয়েছে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহর যুগে ইসলামের আগমনের মাধ্যমে। এর তারাবাতে সার অর্থ হলো মহান আধ্যাত্মিক বিপ্লব, যার জন্য মানব জাতি প্রেরিত হয়েছে। বিশ্ব ধর্মের যে বিপ্লব, আর সেই যে অসাধারণ যুগের উন্মেষ ঘটেছে মুহাম্মদ রাসূলুল্লাহর মাধ্যমে, সেটি হলো সা। সেটি অতি নিকটে, কেননা হুজুর রাসূলুল্লাহ এসে গেছেন, প্রক্রিয়া আরম্ভ হয়ে গেছে। তার পয়গাম মানব দুনিয়ার সামনে প্রকাশিত হতে যাচ্ছে, সেটি রাসূলুল্লাহর যুগের কথা। আর দ্বিতীয়বার মসির আগমনের মাধ্যমে হবে, সেটিও একই বিষয়ের সাথে সম্পর্কযুক্ত। বিশ্ব বিপ্লব হবে মসির হাতে, কেননা তিনি বিশ্ব বিপ্লবের পরিপূর্ণতার জন্য এসেছেন, যার সূচনা ঘটেছিল মুহাম্মদ রাসূলুল্লাহর মাধ্যমে, যার আরম্ভ হয়েছিল রাসূলুল্লাহর মাধ্যমে। আমরা সেই যুগে আল্লাহর ফজলে এখন বসবাস করছি। তাই সা শব্দের অর্থ হলো যে বিশ্ব এবং বিশ্ব বিপ্লব, সার্বজনীন বিপ্লব, যা দুই পর্যায়ে ঘটেছে। প্রথম স্তর হলো, প্রথম পর্যায় হলো সেটি যার সম্পর্কে কোরআন তারাবাতে সা অনশাকাল কমর শব্দ ব্যবহার করে, যার রসুল্লাহ যুগে হয়েছে। দ্বিতীয় স্তর হলো হযরত মসির যুগ, এলমুল্লে সা, অর্থাৎ তিনি অসাধারণ বিপ্লবের পূর্ব লক্ষণ হবেন। এটি হলো এই আয়াতের অর্থ।